বুঝেছি তাতে প্রথমে আমাদের উপর একটু খোঁচা আছে যে রাজনৈতিক অবস্থান প্রকাশ করতে ভয় পায়, নবারুণ ভট্টাচার্য পারতেন, এদের সাহস নেই, সেটার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না, আমাদের কাছ থেকে যে যা বুঝবেন। তারপরের যে আসল প্রশ্নটা সেটা হচ্ছে, তাহলে এই যে এত বড় প্রজন্ম সব রাজনৈতিক অবস্থান থেকে সরে গেল, সেই জন্যই কি লোকে গোয়েন্দা গল্পে গিয়ে আশ্রয় খুঁজছে? কারণ সেটার মধ্যে কোনো রাজনীতি নেই। এই যে কথাটা হচ্ছে যে ও আচ্ছা ও একটা খুন করেছে, তাহলে কে করলো, তাহলে কি আমি ক্লুগুলোকে জুড়লাম, এর উত্তর হচ্ছে তা এইরকম একটা উপসংহারে আমরা উপনীত হতে পারি না কোনোভাবেই। তার কারণ এখন লোকে কি দেখে আমরা যদি ভাবি, নিশ্চয়ই তারা গোয়েন্দা গল্প দেখতে যায়, সেই জন্য প্রযোজকরা গোয়েন্দা গল্প প্রযোজনা করতে উৎসাহী হন, পরিচালকরা হয়তো উৎসাহী হন সেরকম ছবি করতে। কিন্তু আমি যদি প্রত্যেকটা লোক এমনিতে রোজ বসে কি দেখছে, তাহলে কিছু লোক সিরিয়াল দেখছে, আর বাকি সমস্ত লোক কিন্তু বারে বারে দেখছে টিভি চ্যানেলের যে তর্ক হয়ে চলেছে তা প্রখর ভাবে রাজনৈতিক, এবং যে কোনো কিছুর মধ্যে সবচেয়ে বেশি টিআরপি পায় তাই যা রাজনৈতিক, আর কোনোটা রাজনৈতিক দলকে গালাগাল দিচ্ছে, কোন রাজনৈতিক ব্যক্তিকে গালাগাল দিচ্ছে, তাতে সবচেয়ে বেশি হাততালি পড়ে। সাধারণত যে শাসক হয় তাকে গালাগাল দিলে বেশি হাততালি পড়ে, বিরোধীকে গালাগাল দিলে এখন কম, আবার তারা যখন শাসক হয় তখন একে গালাগাল দেওয়া হবে, এটা হচ্ছে নিয়ম। তাই যদি হয়, যদি প্রত্যেকটা টিভি চ্যানেলে সবচেয়ে বেশি টিআরপি সন্ধ্যেবেলায় বসে রাজনীতির লোকরা, কয়েকজন তথাকথিত নিউট্রাল বা আমাদের মতন যারা আসলে রাজনৈতিক অবস্থান ব্যক্ত করতে ভয় পায়, তাদের বসিয়ে রাখে, বলার ভঙ্গি ভালো বল, এরা যখন বলেই যাচ্ছে এবং লোকে যখন পাগলের মতো শুনে যাচ্ছে, ইউটিউবে বক্তৃতা শুনছে, যখনই একটা শাসক দলকে বাজে কথা বলা হচ্ছে, তখন বোঝা যায় যে এর তার মানে এই নয় যে এই গোটা সমাজটা শুধুমাত্র যেখানে রাজনীতি নেই সেখানে আশ্রয় খুঁজছে, তা কখনোই নয়। বরঞ্চ রাজনৈতিক কেচ্ছা, রাজনৈতিক কুৎসা, রাজনৈতিক বিরোধিতা, রাজনৈতিক নিন্দেকে এই সমাজ সবচেয়ে বেশি ভালোবাসে। যদি কোনো গোয়েন্দা একটা চলতে শাসক দলকে গালাগাল দেয়, তাহলে গোয়েন্দা সবচেয়ে বেশি হাততালি করে। তাই আমরা দোষ করতে পারি, কিন্তু তাই বলে সেই দোষের জন্য খামোকা লোকে এখন গোয়েন্দার ট্রেন্ড দেখতে যাচ্ছে, এরকম একটা উদ্ভট উপসংহার না টানাই ভালো। আমি মৌসুমকে বলবো, আমি সত্যিই চেষ্টা করেছিলাম একজন মহিলা বক্তাকে রাখার, কিন্তু দু একজন যাদের আমি চিনি বলেছিলাম তারা সময় দিতে পারেনি, সময় থাকলে তারা নিশ্চয়ই আসতো, আমি খুব চেষ্টা করেছিলাম, কিন্তু একজনকে পেয়েছি এবং সে খুবই ভালো কথা বলে। মৌসুমী, প্লিজ সে সামথিং এন্ড তারপরে উইল লেট ইট ফর whatever you have to say. Good evening, friends, all of you. Thank you for giving me a chance to talk here. I am honored. এতগুলো সব বিদ্বান, বুদ্ধিমান, জ্ঞানবান লোকের মাঝখানে আমাকে বলতে দেওয়া, আর আমার বলাটা আমি মনে করি ধৃষ্টতা, বাট I'll give his request. আমার কোয়েশ্চেন ছিল আপনার কাছে, আর বোধহয় I don't remember, যেটা বলছিলেন যুগের সাথে মানুষ পাল্টায়, সাইকোলজি পাল্টায়, টেকনোলজি পাল্টায়, এভরিথিং ইজ ট্রু। We have YouTube, we have the Google, but inside the YouTube and within the Google we also have Rabindranath, we have Shakespeare, obviously we have Feluda and Byomkesh, and obviously a certain sect of people, they cannot forget this. এটা ওরা ভুলতে পারেও না, ভুলতে চায়ও না, ভোলা উচিত না আমি মনে করি। সো ইট ডিপেন্ডস অন দ্য ডিফারেন্ট সেক্টর অফ পিপল। আপনারা এটা কেন বারবার বলছেন যে নতুনভাবে এগিয়ে যায়, নতুনভাবে সাইকোলজি, নতুন জিনিস, টেকনোলজি? ওই পুরনো জিনিসটা তো আমাদের পুরো এন্টায়ার ইউনিভার্সের, আমাদের জীবনের কোথাও একটা আছে বা থাকবে, কিছু কিছু জিনিস চিরকাল থাকবে। সো আই উড লাইক টু আস্ক ইউ দ্যাট কোয়েশ্চেন, যে আপনি কেন বলছেন পুরনো ভালো লাগছে না, ওর ছেড়ে দিন, আমরা এগিয়ে যাই। It's applicable to technology, your operation of course, but এই যে কিছু mindset, এই যে reaching, these are people with high intellect, and what they have written and given us is, I think, immortal. তো ওই ক্ষেত্রে কেন আমরা পাল্টাবো? আমি কেন ফেলুদা বা ব্যোমকেশকে ইগনোর করব, is my question, বা whatever, not ignore, যে সেটা হচ্ছে, এত বেশি ফিল্ম হচ্ছে। আমি যদি লাস্ট 10 বছরে একটা ফেলুদা, একটা ব্যোমকেশ আর একটা সবর পেতাম, মেবি আই উড হ্যাভ চেরিশড ইট মোর। এখন আমার সত্যি মনে নেই কি ব্যোমকেশ, কোনটা ইনি অ্যাক্টিং করছেন, কোনটা ফেলুদা, আবার সেম লোক 3-4টে। দিস ইজ আ কনফিউশন ক্রিয়েটেড বাই দ্য ডাইরেক্টরস, সো ইট ইজ নট দ্যাট শুডন্ট। ইয়েস, আমার প্রশ্নটা হচ্ছে যে আমাদের সিনেমা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তাহলে তিনজনের মূল কাজের সময় সত্য,
70-এর দশক মূল কাজের সময় আমাদের বাংলা ছবির ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকে ধরা হয়। তারপর একটাও লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ জন্মাচ্ছেন এরকম তো হতে পারে না। 50 বছর কেটে গেছে একটা, মানে আমি যদি 70 ধরি, আজ 2020 যদি ধরি, 50 বছর কেটে গেছে। আমরা কি সত্যি সন্ধান করার চেষ্টা করেছি তার পরবর্তীকালে কি ফিল্ম ছাড়াও অন্যান্য সব বিষয় যে কোনো নতুন ল্যাঙ্গুয়েজ তৈরি হলো কিনা? মানে যে সময়কার ছবি বা কাজকর্ম নিয়ে বাঙালি খুব কি বলবো, খুব গর্বিত, সেই সময়টা নিয়ে রেস্ট অফ দ্য ফিল্ম ইন্ডাস্ট্রিজ ইন ইন্ডিয়া উইল তাদের কজন ফিরে তাকাচ্ছে? মানে আমি যদি বলি ব্যক্তিগতভাবে কাগজ কে ফুল বা পাকিজা আমি দেখলেও দেখতে পারি, আমার মেয়ে দেখবে, গ্যারান্টি। সেটাই বলতে। Acha, ekhane we are talking about a certain sect of people, the intellectuals. So we are talking about Feluda, Bonkesh, Satyajit Ray, etc. But majority is the masses. Correct. আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদের, আমি জানি না হয়তো after this you might not like what I'm saying. Recently একটা OTT তে আমি ডিটেকটিভ সিরিয়াল দেখলাম, শিকারপুর। Not excellent or not A+ or anything, but definitely different. Showing at a common man, comical, not confident of himself, and he's the detective. পুরো গল্পটা বেশ একটু ডিফারেন্ট ফ্রম দ্য রান অফ দ্য মিল বেঙ্গলি OTTs বা স্টোরিজ। যথেষ্ট appealing. So this is really appeal the masses. If we talk of the intellectuals, say, oh, কি এটা করেছে ফালতু, I might. But see, majority, 80%, 90% masses. So we have to think about them also. Shikarpur is creating, I think, across social media, news, shop jagah. No, what I'm trying to say, people are trying to create a different kind of detective. যদি জনপ্রিয়তার প্রশ্ন আসে ম্যাডাম, তাহলে ইন্টেলেকচুয়ালদের কাছে জনপ্রিয় যা, আর সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তার ছবিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, অন্তত মার্কেটের রেজাল্ট তাই। মানে আমরা তো ডিস্ট্রিবিউশনের কিছু কিছু ইনপুট পাই ট্রেডের, তাই থেকে বলছি যে সাধারণ বাংলার সাধারণ মানুষ এক্স্যাক্টলি এখন ঠিক কি দেখছেন। আমি কোনো বিশেষ চ্যানেল বিশেষ নাম করতে চাইছি না কাজে, কিন্তু আমরা যেটা দেখি সত্যি আমরা সেটা দেখি না। আমরা যে গানটা শুনি ওই গানটা নয়, ওনারা যে গান শোনেন তা আমরা শুনি না, খবর রাখি। Anyone else? আর কারোর কিছু বলার আছে?